এই মেয়েটি যখন এখানে তাড়াতাড়ি দাঁড়িয়েছিল তখন তাকে একটা কফি এনে দেওয়া হয়। তখন মেয়েটি বলতে থাকে এটা তো আমি অর্ডার করিনি। তারপরে লোকটি বলতে থাকে এটা আমার তরফ থেকে তোমাকে দিলাম। তারপরে যখন তাকে একটা বড় বার্গার দেওয়া হয় তখন মেয়েটি বলতে থাকে এইসব কি, আরে তুমি এটা মন মতো খাও, এগুলো তোমার গিফট করে দিলাম। তারপর মেয়েটি যখন মন ভরে খাবার খেতে শুরু করে দেয় তখন সেখানে একটা ওয়েটার চলে আসে আর তাকে বলতে থাকে তুমি এই খাবারের বিলটা দিয়ে দাও। আর তাকে বলতে থাকে এই খাবারের বিলগুলো ওই লোকটার ছিল, সব খাবারের বিল তোমাকে দিতে হবে। তারপরে মেয়েটি যখন আশেপাশে দেখতে থাকে তখন সে দেখতে পারে যে লোকটি তো সেখান থেকে পালিয়ে গিয়েছে।